this is Piyu and welcome back to my channel and welcome to another video. তো গাইজ সবাই কেমন আছো এই লকডাউনে? তো গাইজ আমিও এখন বাড়িতে বসে বসে প্রচণ্ড বোর হয়ে যাচ্ছি, কিন্তু কি করব, কিছু করার নেই, থাকতেই হবে বাড়িতে। তো ভাবলাম বোর হয়ে যাচ্ছি, তো চলো কিছু বানানো যাক। তো আমি আজকে বানালাম এগ রোল। অ্যান্ড আমি বানাইনি, আমি বলতে পারো আমার মাকে হেল্প করেছে, আমার মাই বানিয়েছে। তো ভাবলাম বানাচ্ছি আর তোমাদের শেয়ার করবো না, এটা তো হতেই পারে না। তো এটা তাড়াতাড়ি আমি তোমাদের সাথে শেয়ার করব বলেই ভিডিওটা করলাম। যারা বাড়িতে বসে বসে এখন ভাবছো যে কতদিন বেরোয়নি, রোল চাও এসব খাইনি, দোকানগুলোকে খুব মিস করছো তোমরা, আমিও করছি প্রচণ্ড পরিমাণে সিরিয়াসলি। তো তারাও বাড়িতে বসে বানিয়ে ফেলো, এগরোল বানানো প্রচণ্ড ইজি। তো আজকে যদি না পারো আমার রেসিপিটা থেকে তোমরা ট্রাই করো। তো চলো আর লেট না করে এবার এগরোল বানানোটা স্টার্ট করা যাক। ওকে, সো লেটস গো। আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজগুলো ভালো করে কুচি করে নিই। ময়দাগুলোকে লেচি করে ভালো করে তেল দিয়ে বেলে নিতে হবে। কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নেব। এটা তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি বেলা যেই ময়দাটা ছিল সেটা আমি তেলে এপিট এপিট করে ভালো করে ভেজে নেব। এটা হয়ে গেছে, এবার এটাকে আমি তেলটা একটু ঝেড়ে নিয়ে তারপর তুলে নেব। সেম প্রসেসে আমি বাকি পরোটাগুলো ভেজে নেব। আর আমি কড়াইতে অল্প একটু তেল দিয়ে ডিমটা ফাটিয়ে দেবো এবং তার ওপর ওই ভাজা পরোটাটা দিয়ে চেপে দেবো। সব শেষে এগ রোলটাকে যেমন দোকানে দেয় কাগজ দিয়ে ভালো করে মুড়ে নেব। তো এখন আমাদের এগ রোল খাওয়ার জন্য পুরো রেডি। সো গাইস, আজকের এগরোলে একটা জিনিস ছিল না, সেটা হলো শসা। আমি শসাটা দিতে পারিনি বিকজ শসা ঘরে ছিল না, নিয়ে আসতাম। বাট আমাদের এখানে বাজার এক সপ্তাহের জন্য বন্ধ রয়েছে বিকজ ফুল বাজারে স্যানিটাইজ করা হবে, তাই জন্যে। তো আর কোথার থেকে আনা হবে শসাটা? বাট ঠিক আছে, চলো লকডাউনে এখন যেটা হাতের সামনে পাচ্ছ সেটা দিয়েই কিছু বানিয়ে ফেলে, এটাই তো হলো ট্যালেন্ট। তো তো গাইস, দেখতেই পেলে তোমরা আমার এগরোল বানানোর ফুল রেসিপি। এটা দেখতেও যেরকম টেস্টি আর খেতেও সেরকম টেস্টি হয়েছিল। তো তোমরা তাড়াতাড়ি এটা বাড়িতে বানাও, আর কেমন বানালে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদম ভুলবে না। ওকে, যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করো, অনেক শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকন আছে সেটাকেও প্রেস করে দাও। সো গাইস, hope you like this video. Thanks for watching. See you at next video. So take care and tada!